আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের মুরগির ব্রুডিং চলছে। আপনাদেরকে আমরা কালকে একটা ভিডিও দিয়েছিলাম আমাদের এই বাচ্চাগুলার। দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চার পরিস্থিতি। শুরুতে আমরা আপনাদেরকে একটু বাচ্চাগুলো দেখাই ঘুরিয়ে ঘুরিয়ে কী অবস্থা। একটু কাছ থেকে যাই। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চার বর্তমান পরিস্থিতি। আমাদের বাচ্চাগুলোর আজকে 3 দিন বয়স চলছে। যত সম্ভব গতকাল রাতে 2 দিন, একদিন আমরা বাচ্চাগুলো ব্রুডিংয়ে দিয়েছিলাম বুধবার রাত 3টার দিকে, বৃহস্পতিবার রাত 3টা, শুক্রবার রাত 3টা। জি, মোটামুটি আমাদের বাচ্চাগুলোর বয়স আজকে 2 দিন 12 ঘন্টা বলা যায়, 3 দিন চলছে আর কি। যাই হোক আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চার পরিস্থিতি। আপনাদেরকে আমরা একটু দেখাই আমাদের বাচ্চাগুলোর কী অবস্থা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বাচ্চার বর্তমান অবস্থা। বাচ্চাগুলো কিন্তু আগের চেয়ে অনেক গ্রোথ এসেছে মাশাআল্লাহ, এবং চঞ্চল। দেখতে পাচ্ছেন খাবার খেয়েছে কিন্তু মাশাআল্লাহ খাবার খেয়েছে। এটাকে একটু দেখাই আমি। দেখুন মাশাআল্লাহ বাচ্চাগুলো চঞ্চল। দেখুন এখানের মধ্যে আমরা কিন্তু আজকে আমাদের পেপারগুলো উঠিয়ে ফেলেছি। এইমাত্র উঠালাম, একটু আগে উঠিয়ে আপনাদের জন্য এই ভিডিওটা শ্যুট করছি। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ওয়েদারটা ভালো, অর্থাৎ আজকে মোটামুটি ভালোই রোদ উঠেছে, যার কারণে আসলে আমাদের যে হোভারগুলো আছে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বন্ধ। একটা লাইটে জ্বলছে না, যেহেতু এখন দিনের বেলা। রাতের বেলা আমাদের যতটুকু তাপের দরকার হবে ইনশাল্লাহ আমরা ততটুকু তাপ দেব। আমরা এই ব্রোডার একটু দেখাই কি অবস্থা। এটা তো সেম, আমরা আমাদের বাচ্চাগুলার পেপারগুলো উঠিয়ে ফেলেছি। আমাদেরকে দেখাই কয়েকটা বাচ্চা। দেখতে পাচ্ছেন বাচ্চার পরিস্থিতি। বাচ্চাগুলোকে আজকে আমরা লিটারে দিয়ে দিয়েছি, যার কারণে বাচ্চাগুলো আসলে লিটারের মধ্যে গোসল করছে। আপনারা জানেন বাচ্চা আসলে একটু কৌতূহল প্রকৃতির হয়। আমরা একটু আগে কিন্তু পেপারগুলো উঠিয়েছি, যার কারণে বাচ্চাগুলো লিটারে গোসল করছে। যাই হোক আমাদের এখানে দেখতে পাচ্ছেন টোটাল আমরা 10টা পানির পাত্র দিয়েছি এবং খাদ্যের পাত্র দিয়েছি 60টা করে। দেখুন আমরা দুইটাতে সেম 10টা করে পানির পাত্র এবং 60টা করে খাদ্যের পাত্র দিয়েছি। যেহেতু আপনাদেরকে বলেছি আমরা বাচ্চা এবার 1000 নিয়েছি, প্রতি ব্রোডারে আমরা কিন্তু 500 করে বাচ্চা দিয়েছি, যার কারণে আমরা খাদ্য এবং পানির পাত্র বাড়িয়ে দিয়েছি। যদিও অনেক বাচ্চা মারা যাচ্ছে, আমরা সেটি আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের পূর্ব সাইডের পর্দাটা একদম নামিয়ে রেখেছি। আজকে কিন্তু আকাশ একদম পরিষ্কার। দেখুন যথেষ্ট রোদ আছে, সকাল থেকে কিন্তু ভালো তাপ, যার কারণে আমরা একদম খবরের বন্ধ করে রেখেছি, একটা লাইটও জ্বলছে না। আর আমাদের বর্তমানে পেপার ওঠানো হয়েছে এবং পাত্রের মধ্যে খাদ্য দেওয়া হয়েছে। আমাদের দেখতে পাচ্ছেন আজকেও কিন্তু অনেকগুলো বাচ্চা মারা গিয়েছে। এখানে কয়টি ঠিক জানা নেই আমার, হয়তো বা 10-15টি হবে। গত 2 দিনে আপনাদেরকে বলেছিলাম, গত প্রথম দিন আমাদের প্রায় 24টা বাচ্চা মারা গিয়েছে, এবং গতকাল আপনাদেরকে যখন ভিডিওতে বলছিলাম তখন 15টা, পরবর্তীতে আরও 5টা মারা গিয়েছে। অর্থাৎ প্রথম দিন 24টা এবং দ্বিতীয় দিন 20টা, টোটাল আমাদের 44টা বাচ্চা মারা গিয়েছে। এবং আজকে তৃতীয় দিনও কয়টা মারা গিয়েছে এটা ইনশাল্লাহ আমরা আগামীকালকের আপডেট আপনাদেরকে জানাবো। কিন্তু মর্টালিটি আজকের পর থেকে আশা করছি আস্তে আস্তে একটু কমে যাবে, কারণ আপনারা জানেন এগুলো আমরা বি বাচ্চা নিয়েছি। আপনাদেরকে বলেছি বি বাচ্চার ধর্ম এটা। বি বাচ্চাগুলো আসলে সাধারণত অনেক দুর্বল হয়, কোম্পানি আসলে এগুলো সর্টিং করে না, যার কারণে বাচ্চাগুলো যখনই দেয় তখনই আমাদের থেকে মোটামুটি দেখে নিতে হয়। তারপরও এখানে ব্রুডিংয়ের মধ্যে অনেক বাচ্চা মারা যায়, সাধারণত 5 থেকে 10% পর্যন্ত মর্টালিটি হয়। আমাদের অলরেডি হয়তো বা 5% পার হয়ে গিয়েছে, যেহেতু 1000 নিয়েছিলাম। 44টা গত 2 দিনে মারা গিয়েছে। আজকেও দেখতে পাচ্ছেন অনেকগুলো এখানের মধ্যে, এখানেও হয়তো বা 14-15টা হতে পারে। যাই হোক আমাদের বক্সগুলো আসলে এখনও ফেলা হয়নি বৃষ্টির কারণে, এগুলো আমরা দিয়ে দিব। আমরা যেহেতু বি বাচ্চা নিয়েছি আপনাদেরকে দেখাই, আমরা আসলে এবার কিছুটা ওষুধ ব্যবহার করতে হচ্ছে। ওয়েদারটা খারাপ ছিল, সাথে বি বাচ্চা। দেখতে পাচ্ছেন আমরা দিচ্ছি অ্যামফ্লোরবেট, এটা হচ্ছে কি ফ্লোরফেনিকল ইন। আসলে যখন বি বাচ্চাগুলো আসে
এগুলোর মধ্যে আসলে হ্যাচারির জন্য তো বিভিন্ন সমস্যা থাকে বা জন্মগতভাবে বিভিন্ন সমস্যা থাকে, কক্সিডিয়া বা ইকোলাইয়ের সমস্যা থাকে। ফ্লোরফেনিকল আসলে এমন একটা অ্যান্টিবায়োটিক যেটি কিন্তু ইকোলাই বা ইকোলাইয়ের জন্য বেশি ভালো কাজ করে, সালমোনেলা ইকোলাই এগুলোর জন্য। দেখতে পাচ্ছেন এখানের মধ্যে লেখা আছে। তো আমরা যার কারণে আসলে এটা দিচ্ছি, এটা ওষুধটা দিচ্ছি প্রতি 1 ml ওষুধ 2 লিটার পানিতে, দিন রাত 24 ঘন্টা। এটা আমাদের দ্বিতীয় দিন, অর্থাৎ প্রথম দিন 12 ঘন্টা গ্লুকোজ চলার পর এরপর থেকে চলছে আর কি। আজকে দ্বিতীয় দিনের মতো ওষুধ চলছে। এটা আমরা দিচ্ছি বরাবরের মতো আমাদের যে সবসময় দেখেন নিট্রোলাক, এটা কিন্তু খুবই একটা ভালো ওষুধ, চমৎকার রেজাল্ট। কিন্তু এই ওষুধটা আমি যতবারই ব্যবহার করেছি আলহামদুলিল্লাহ আমাদের মুরগির আসলে কক্সিডিয়ার কোনো সমস্যা করেনি। চেষ্টা করবেন এ ধরনের একটা ভালো পিএইচ ব্যবহার করার। এখানের মধ্যে দেখতে পাচ্ছেন রিডিউস আর্লি ফ্লক প্রবলেমস, দ্য ন্যাচারাল ওয়ে অফ কন্ট্রোলিং ব্যাকটেরিয়াল ইনফেকশন, অর্থাৎ ব্যাকটেরিয়া জনিত যদি কোনো সমস্যা হয় এগুলা এটা কিন্তু কভার করে। অর্থাৎ পানিতে যদি কোনো সমস্যা থাকে, অর্থাৎ পানিতে যদি অতিরিক্ত আয়রন থাকে, এগুলো কিন্তু কভার করে। আমরা এটা দিচ্ছি প্রতি 2 ml ওষুধ 1 লিটার পানিতে। সাথে আমরা আরেকটা দিচ্ছি, এটি হলো দেখতে পাচ্ছেন নিউ B1 B2 প্লাস WS বেট। এটা আসলে এর মধ্যে সিও আছে, ভিটামিন সি সহ। দেখতে পাচ্ছেন এখানে পিঁপড়া, এটাতে আসলে একটু মিষ্টি জাতীয় ওষুধ। এটি দিচ্ছি আসলে মুরগির যে প্যারালাইসিস জনিত সমস্যাগুলো থাকে এগুলো যেন না হয়, আমরা সেটাই ব্যবহার করছি প্রতি 1 ml ওষুধ 1 লিটার পানিতে। আমরা টোটাল এই 3টা ওষুধই ব্যবহার করছি বর্তমানে। আমাদেরকে দেখাই, এমফ্লোরবেট, নিট্রিলাক আর সাথে এটা। আমরা কিন্তু আমাদের পছন্দ মতো আমরা ওষুধ ব্যবহার করছি এখানের মধ্যে। এটা কিন্তু অনেক দামি ওষুধ, এটা কিন্তু প্রতি 100 ml এর দাম 700 টাকা। তাই আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আর আপনারা জানেন আমরা A গ্রেড বাচ্চা নিলে আসলে কোনো প্রকার অ্যান্টিবায়োটিক ব্যবহার করি না, আপনাদেরকে গত বেচেও দেখিয়েছি। আমরা শুধু নিট্রিলাকটা ব্যবহার করেছিলাম, অ্যান্টিবায়োটিক দিইনি। প্রয়োজন বোধে আমরা দিই, আসলে অ্যান্টিবায়োটিকের পক্ষে আমি না। যত বেশি ওষুধ খাওয়াবেন মুরগির সমস্যা তত বেশি দেখা দিবে, তাই প্রয়োজন ছাড়া আমি ওষুধ দেওয়ার পক্ষে না। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন মুরগিগুলোর চঞ্চলতা আল্লাহর মতো ভালো আছে। আর আজকে আমরা তৃতীয় দিন, অর্থাৎ দ্বিতীয় দিন শেষ তৃতীয় দিনে বরাবরের মতো পেপারটা উঠিয়ে ফেলেছি এবং লিটারে দিয়ে দিয়েছি। যদিও আমরা কাঠের গোড়ায় ব্রুডিং করি যার কারণে একটু সমস্যা হতে পারে, তারপরও কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, আল্লাহর উপর তাওয়াক্কুল করে দিয়ে দিই। আর এখানের মধ্যে আমাদের ওষুধ পানি চলছে। আমরা এই ওষুধ পানি ইনশাল্লাহ 3 দিন চালাবো, যতদিন চলে আর কি, দেখা যাক কি হয়। আর আপনাদেরকে আমরা আমাদের পরবর্তী আপডেটগুলো শেয়ার করব। আরেকটি বিষয়, আমরা খাবার দিচ্ছি এবার, যদিও এটা আমরা কন্টিনিউ করব না, আমরা এই খাবারটা দিচ্ছি সিপি। আমি যদিও সিপি খাবার পছন্দ কম করি একটু, তারপরেও এটা বাধ্য হয়ে আসলে নেয়া, কারণ সিপির দেখতে পাচ্ছেন যে দানাগুলা থাকে এগুলো কিন্তু যথেষ্ট বড় হয়। একটু বাচ্চা প্রথম অবস্থায় খেতে একটু সমস্যা হয়, কিন্তু পরবর্তীতে খেতে পারে সিপি। কিন্তু আমাদের যে নাহার খাওয়াই দেখতে পাচ্ছেন, এবার নাহারের চিক্স নিয়েছি আমি। নাহার খাওয়ালে নাহারের যে গুঁড়িটা থাকে ওই গুঁড়ির খাবারটা কিন্তু দানা একদম ছোট এবং বাচ্চা ছোট অবস্থায় খেতে পারে। পার্সোনালি আমি নাহার বাচ্চা কম নিই, কারণ নাহার বাচ্চা আমাকে একটু স্যুট কম করে। কিন্তু এবার যেহেতু একটু সুযোগ পেয়েছি, দ্বিতীয়ত বাচ্চার দাম বেশি, সকল কিছু আসলে চিন্তা করেই নাহারের বাচ্চা নিয়েছি। একটা সুযোগ ছিল হঠাৎ করে বাচ্চা নেওয়া, যার কারণে খাবার আসেনি। খাবার আজকে আসবে ইনশাল্লাহ নাহারের। এই 1 বস্তা আমরা এখান থেকে লোকাল পাশে একটা দোকান আছে, এখানে দোকান থেকে কিন্তু খাবারটা কিনে খাওয়াচ্ছি। 510 S সিপি খাবার আমি খাওয়াই না, আমি সবসময় একটা খাবার ইউজ করি নাহার। আলহামদুলিল্লাহ এত বছর ধরে খাওয়াচ্ছি, আমরা নাহারের ভালো রেজাল্ট পাচ্ছি। আমি যদিও কোনো খাবার ব্র্যান্ডিং করছি না, কারণ আমি যেটা ব্যবহার করি আসলে একটা ফিডে ব্যবহার করা দরকার। যদি ফিডে যদি কোনো সমস্যা করে তাহলে এটা অন্য বিষয়। যেহেতু নাহারে আমাকে কোনো সমস্যা করে না, হয়তো ওয়েবসাইটটা অনেক সময় কম বেশিভাবে আসে, এটা কোনো সমস্যা নাই। যদি আপনার মোটামুটি চলে যায় তাহলে আপনি ব্যবহার করতে পারেন। অনেকে আছে 1 বেশ নাহারের খাওয়ালো, 1 বেচ আমানের খাওয়ালো, 1 বেচ সিপির খাওয়ালো, আসলে এটা উচিত না আমার মতে আর কি। আপনারা একটা ফিডে চালিয়ে যাবেন, তাহলে বুঝতে পারবেন ওই কোম্পানির ফিডটা অ্যাকচুয়ালি কীরকম। আসলে অনেক সময় দেখা যায় আমরা অনেক ফিড চেঞ্জ করে খাওয়াই, হঠাৎ করে খাওয়ানোর ফলে ফিডটার অনেক সময় রেজাল্ট ভালো আসে, পরবর্তী বেচে গিয়ে কিন্তু আমরা রেজাল্টটা ভালো পাই না। হ্যাঁ, আবার তৃতীয় বেচে গিয়ে দেখা যায় রেজাল্টটা হয়তো ভালো আসতে পারে। তাই আপনারা অন্তত 5-6 বেচ রানিং ফিড খাওয়াবেন যে কোনো এক কোম্পানির, তাহলে আপনারা জাজ করতে পারবেন ওই ফিডটার অবস্থা কী। আর যেহেতু গরম তাই আমরা এইদিকে পর্দাও নামিয়ে রেখেছি,
সাথে আমাদের বাচ্চার ব্রুডিং চলছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে প্রত্যেক দিনের আপডেট দেওয়ার চেষ্টা করব। আমরা বি বাচ্চা, যেহেতু হলো বি বাচ্চা নিয়েছি, বি বাচ্চা আমরা কীভাবে পরিচর্যা করছি দেখতে পাচ্ছেন। আমাদের বাচ্চার চেহারা দেখলে আপনারা আশা করছি বুঝতে পারছেন আমাদের বাচ্চার পরিস্থিতি কিন্তু মাশাআল্লাহ, বাচ্চার চেহারা কিন্তু অনেক পরিবর্তন হয়েছে গতকাল থেকে। এবং সাইজও যদি আমি দেখাই, সাইজ দেখেন, দেখতে পাচ্ছেন। আসলে বাচ্চার চোখ চেহারা দেখলে আমরা বুঝতে পারি বাচ্চাগুলোর কী অবস্থা। দেখেন আমি যদি একটা এখানের মধ্যে বাড়ি দিই, বাচ্চাগুলো কিন্তু সবগুলো অ্যালার্টের জায়গা, দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু অ্যালার্ট বাচ্চা। যদিও কিছু কিছু বাচ্চা দুর্বল আছে, দেখতে পাচ্ছেন এদিকে হয়তো দুর্বল আছে, আরও কিছু মারা যাবে যত সম্ভব। তারপরে আলহামদুলিল্লাহ আপনারা সকলে দোয়া করবেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। সকলে সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।